আপনি কি একটি নতুন কম্পিউটার কিনবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন এবং আপনার বাজেট কি 30,000? তাহলে চলে এসেছেন একদম সঠিক জায়গায়। হ্যাঁ, আজকের ভিডিওয়ে আমরা কথা বলবো 30,000 টাকার মধ্যে কি বেস্ট কম্পোনেন্ট দিয়ে আপনি আপনার প্রথম কম্পিউটারটি বিল্ড করে নিতে পারেন। আমি আদিত্য ভট্টাচার্য চলে এলাম আবার একটি টেক রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের চ্যানেলে। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে ভবিষ্যতে এরকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। 30,000 টাকার মধ্যে এই যে পিসি বিলটা আজকে আমি আপনাদের বলবো বা সাজেস্ট করব, এটা কিন্তু কোনো ব্র্যান্ডের কোনো রকম পেড প্রমোশন নয়। এটা আমার স্টাডি থেকে, আমার রিসার্চ থেকে যেসব কম্পোনেন্টগুলো এই বাজেটের মধ্যে বেস্ট হবে সেটাই আমি আপনাদের রেকমেন্ড করব। তো 30,000 টাকার মধ্যে আপনি যখন একটি কম্পিউটার কিনতে যাবেন তখন কিন্তু আপনি স্পেসিফিক্যালি আলাদাভাবে প্রসেসর, গ্রাফিক্স কার্ড এইভাবে একটা বিল্ড করতে গেলে কিন্তু তার দাম অনেক চলে যায়, এবং এত কম বাজেটে একটা গ্রাফিক্স কার্ড নিতে গেলে সেই গ্রাফিক্স কার্ডটা ভালো পারফরমেন্স সেভাবে দিতেও পারবে না। তো এখানে সমস্যার সলিউশন কিন্তু একটাই রয়েছে, এএমডির এপিইউ। এএমডি এপিইউগুলো তৈরি করে তাতে তাদের ভেগা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স মার্জ করে। আমার চ্যানেলে 2400G এই এপিইউটার ভিডিও অনেক পেয়ে যাবেন, ভরে ভরে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ভেগা গ্রাফিক্সের যে পারফরমেন্স সেটা সম্বন্ধে একটা ধারণা নিতে পারেন। তো এখন বাজারে চলছে কিন্তু রাইজেন 5-এর 4600G বা 4650G এই দুটি এপিইউ, যার প্রাইস প্রায় 12,000 টাকার কাছাকাছি। এবং আরেকটু বাড়িয়ে যদি 14,000 টাকা দিয়ে একটা প্রসেসর নিতে চান তাহলে 5600G এই এপিইউটাও দেখতে পারেন। এই দুটোতেই রয়েছে কিন্তু 6 কোর 12 থ্রেডস এবং ভেগা 7 ইন্টিগ্রেটেড জিপিইউ, যেটার পারফরমেন্স ওই জিটিএক্স 1052 জিবি যে মডেলটা আছে তার কাছাকাছি, বা এখন বর্তমানে যে RX 6400 কার্ডটা বেরিয়েছে তারও অনেকটা কাছাকাছি। সুতরাং এই প্রসেসরের সাথে যে গ্রাফিক্সটা পাবেন সেটাও আপনাকে আশাহত করবে না, এবং প্রসেসরে 6 কোর 12 থ্রেডস থাকায় এবং 4600Gতে 11 MB এবং 5600Gতে 19 MB ক্যাশ মেমোরি থাকার কারণে প্রসেসরের পারফরমেন্সও নিঃসন্দেহে খুবই ভালো, এবং হেভি টু হেভি গেম, হেভি টু হেভি এডিটিং, যে কোনো ওয়ার্কলোড আপনি এর উপর দিতে পারেন, সেটা কিন্তু খুবই সহজে হ্যান্ডেল করে নিতে পারবে এই এপিইউগুলো। তো 6 কোর 12 থ্রেডসের এই প্রসেসরটাকে হ্যান্ডেল করার জন্য নিশ্চয়ই একটা ভালো মাদারবোর্ড লাগবে, দামি মাদারবোর্ড লাগবে। না, খুব দামি মাদারবোর্ড না নিলেও হবে। আপনি B450 সিরিজের অথবা A520 সিরিজের যে কোনো একটি বোর্ড চুজ করতে পারেন। নিতে পারেন গিগাবাইটের A520M/H2H অথবা B450M/H2H, এই দুটি মাদারবোর্ডের মধ্যে যে কোনো একটি। মাদারবোর্ডটিতে কিন্তু থাকবে দুটি র্যাম স্লট, যেখানে আপনি 8 জিবি করে দুটি র্যাম অর্থাৎ টোটাল 16 জিবি র্যাম লাগাবেন, এবং যদি বাজেট ক্রস করে যায় তাহলে একটি 8 জিবি র্যাম লাগিয়েও কিন্তু আপনি কাজ চালিয়ে নিতে পারেন। র্যামটা কোর্সায়ার বা এডাটার 9 8 জিবি মডেল নিতে পারেন, যার দাম কিন্তু 3,000 টাকা, এবং মাদারবোর্ডের দাম ওই 6 থেকে 6,500 টাকার কাছাকাছি। তো কম্পিউটারে যে স্টোরেজ, আপনি ডাটাগুলো একটা জায়গায় রাখবেন সেটাও তো দরকার নাকি? তো তার জন্য এতদিন আমরা কি করতাম, হার্ড ডিস্ক নিতাম। কিন্তু হার্ড ডিস্ক কিন্তু আমি আপনাকে সাজেস্ট করবো না, কারণ এখন এসএসডির দাম অনেকটাই কম। এসএসডি অনেক কমে এখন পাওয়া যায় অ্যাফোর্ডেবল প্রাইসে। এসএসডি রিলায়েবিলিটি অনেক বেশি, তার পারফরমেন্স অনেক বেশি, স্পিড অনেক বেশি। তাই আপনি 3 থেকে 4,000 টাকার মধ্যে যে কোনো একটি এনভিএমই এসএসডি, সেটা হতে পারে এডাটা X5 অথবা স্যামসাং 980, যে কোনো এসএসডিতে একটি 500 জিবির মডেল আপনি আপনার পিসিতে লাগিয়ে নেবেন। তাহলে এত এত কম্পোনেন্ট রাখবেন কোথায়? রাখার জন্যও তো একটা কিছু দরকার নাকি? হ্যাঁ, ক্যাবিনেট। তো ক্যাবিনেট আপনি আপনার পছন্দ মতো 3,000 টাকার মধ্যে যে কোনো একটি ক্যাবিনেট চুজ করে নিতে পারেন। সেটা জেব্রনিক্সের হতে পারে, ফ্রন্টেকের হতে পারে। আমি এখানে চুজ করেছি অ্যান্টেকের 270 ক্যাবিনেটটি। এছাড়া এয়ারোকুলের অথবা অ্যান্ট স্পোর্টসের অনেক মডেল বাজারে অ্যাভেলেবেল আছে, সেটি আপনি আপনার মতো করে দেখে নেবেন। আমি বেশ কয়েকটা ভালো ভালো ক্যাবিনেট লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দিয়ে রাখবো। কম্পোনেন্টগুলোকে পাওয়ার দেবে কে? পাওয়ার দেওয়ার জন্য কিন্তু লাগে একটা পাওয়ার সাপ্লাই। তো এই পিসির জন্য 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই কিন্তু এনাফ, এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনি মোটামুটি একটা ভালো কার্ড, গ্রাফিক্স কার্ড যদি ভবিষ্যতে লাগাতে পারেন, তাহলে আপনাকে যাতে পাওয়ার সাপ্লাই চেঞ্জ না করতে হয় সেজন্য একটা ভালো ব্র্যান্ডেড পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন। কোর্সায়ারের CV450 অথবা কুলার মাস্টারের MWE450, এই দুটি পাওয়ার সাপ্লাই কিন্তু খুব ভালো, 80+ ব্রোঞ্জ সার্টিফাইড। তো 30,000 টাকার মধ্যে এই কম্পোনেন্টগুলো দিয়ে আপনি কিন্তু আপনার পিসিটি বিল্ড করে নিতে পারেন। তো কম্পোনেন্টগুলো কী হলো চলুন আরেকবার সামারাইজ করে নিই। রাইজেন 5 4600G, গিগাবাইটের B450M/H2H মাদারবোর্ড, এডাটা বা কর্সায়ারের 8 জিবি একটি র্যাম, 500 জিবি একটি এসএসডি, 3,000 টাকার মধ্যে একটি ক্যাবিনেট, এবং CV450 অথবা MWE450 এই পাওয়ার সাপ্লাই। অর্থাৎ টোটাল বাজেটটা কত হচ্ছে সেটা আপনি এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো 30,000 টাকার মধ্যে এ তো গেল পিসি। এবার যদি আপনি একটা সম্পূর্ণ সেট আপ করতে চান, অর্থাৎ মনিটর, কিবোর্ড, মাউস সব সমেত, যদি আপনার বাজেট 40,000 টাকা হয়, তাহলে 30,000 টাকার এই পিসিটার সাথে 22 ইঞ্চি একটা মনিটর, সেটা হতে পারে এলজি, স্যামসাং, ভিউসনিক, বেঙ্কিউ, যে কোনো ব্র্যান্ডের 22 ইঞ্চি মনিটর 9,000 টাকার মধ্যে দেখে নেবেন। তাতে যেন আইপিএস প্যানেল থাকে, 75 হার্টজের ডিসপ্লে থাকে, সেরকম একটা মনিটর নিয়ে নেবেন, এবং তার সাথে
ওই 1 থেকে 1,500 টাকার মধ্যে কোনো কিবোর্ড মাউস কম্বো। জেব্রনিক্সের ট্রান্সফর্মার কিবোর্ড মাউস কম্বোটা কিন্তু খুবই ভালো, এটা আমি আপনাকে রেকমেন্ড করতে পারি। তো এইভাবে 40,000 টাকার মধ্যে কিন্তু আপনি সম্পূর্ণ একটা সেট আপ বিল্ড করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, পছন্দ হয়েছে। যদি আপনারা অন্য কোনো বাজেটে অন্য কোনো ধরনের পিসি বিল্ড দেখতে চান, কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততদিনের জন্য টাটা।